এটা হচ্ছে আইফোন 12 প্রো। সমস্যা হচ্ছে এরর 2009। বারে বারে ফ্লাশ করার সময় 2009, অর্থাৎ কাস্টমার ফোনটা দিয়েছিল যখন এটা সমস্যা ছিল অ্যাপল লোগো রেজিস্টার নিত, আর ফ্লাশ করার পর অর্থাৎ রেজিস্টার করার পর 2009। আর ফোনটা টোটালি ফ্রেশ, নো ওয়াটার ড্যামেজ। সেজন্য আমি ডিসাইড করলাম যে একটা ভিডিও করে নেই কীভাবে কাজটা কমপ্লিট হয়। তো যেহেতু এটা 12 সিরিজ, আমার কাছে ফার্স্ট টাইম সেম 2009 এররে আসছে। তো অর্থাৎ 2009 আমার কাজের এক্সপিরিয়েন্স অনুযায়ী আইফোন 6 সিরিজে ডিএফইউ মোডে আটকে থাকতো, আর ফ্লাশ করলে 2009 আসতো। অর্থাৎ NAND ড্যামেজ ছিল, টোটালি NAND ড্যামেজ হয়ে যেত, আর NAND রিপ্লেস করলে কাজটা কমপ্লিট হয়ে যেত। তো ওই অনুযায়ী আমি ডিসাইড করলাম যে হয়তো এটারও NAND রিপ্লেস করা লাগবে, অর্থাৎ NAND ড্যামেজ। তারপরেও আমি মাদারবোর্ড সেপারেট করে সিঙ্গেল মাদারবোর্ড ফ্ল্যাশ করার জন্য একবার ট্রাই করে নেই। সিঙ্গেল মাদারবোর্ড আমি ফ্ল্যাশ করার কারণ হচ্ছে 12 সিরিজে অনেকগুলো ফোনে আমি দেখলাম যে নিচের মাদারবোর্ড ওয়াইফাই আইসি থেকে এরর 4013 আসে যখন ওয়াইফাই আইসি শর্ট থাকে। আর আমি এখন সিঙ্গেল মাদারবোর্ড ফ্ল্যাশ করে দেখি যে একই অবস্থা, 2009 এরর আসতেছে, আর বারে বারেই রিকভারি মোডে আসতেছে। তো আমি এখন ডিসাইড করলাম যে 100% NAND থেকেই সমস্যা। তো এখন আমি NAND রিমুভ করব। তো এখানে NANDের সাইড বাই সাইড সবগুলা সাইডেই গ্লু আছে। তো গ্লুগুলো তেমন হার্ড না, নর্মালি 6-7 সিরিজের মতোই। 6 বলা যাবে না, কারণ 6-এর মোটামুটি হার্ডই থাকে। তবে 6S থেকে 6S 7 প্লাস থেকে বাকি যতগুলা মডেল আছে সবগুলাতেই NANDের গ্লুগুলা মোটামুটি কিছুটা সফট থাকে গ্লু, তো খুব সহজেই রিমুভ করা যায়। যদিও 6 আর 5 সিরিজের NAND রিমুভ করতে কিছুটা হার্ড গ্লু ইউজ করছে, তবে এগুলা খুব সহজেই রিমুভ হইতেছে, কোনো রকম সমস্যা হইতেছে না, খুবই অল্প সময়ে রিমুভ হয়ে গেছে। আর আমার টেম্পারেচার ছিল 250-তে, আর এখন আমি NAND রিমুভ করব। এখানে আমার টেম্পারেচার আছে 380। তো এখানে খেয়াল রাখতে হবে যাতে মাদারবোর্ডে হিট বেশি না পড়ে, অর্থাৎ সিপিইউ অথবা পাওয়ার সেকশনে যাতে পাওয়ার আইসি সেকশনে যাতে হিট বেশি না পড়ে সেটা খেয়াল রাখতে হবে। আর আমি এখানে এই সাইডে মাদারবোর্ডে এই সাইডে একটি স্টিল দিয়ে দিলাম যাতে এদিকে হিট বেশি না পড়ে। তো আমি এখন NAND রিমুভ করব। NAND রিমুভ করতে যেই প্রসেসটা আমার, সেটা হচ্ছে আমি একটা নাইফ দিয়ে এক সাইড থেকে NANDটা রিমুভ করব। আমার যদিও ভিডিওতে ওই নাইফটা দিয়ে ওঠানোর সময়টা আমি ভিডিওতে রেকর্ড হয় নাই, কারণ হটগানের জন্য দেখা যায় নাই। তো আমি এখন হিটিং দিতেছি এবং কি যতটুকু সম্ভব NANDটাকে ভালোভাবে হিট করার চেষ্টা করতেছি। তো খুব কম সময়ে NANDটা রিমুভ হয়ে গেছে, যতটুকু ভাবছিলাম ততটুকু সময় নিছে না, খুব সহজে রিমুভ হয়ে গেছে, কারণ গ্লুগুলা তত হার্ড না। তো এখন আমার মাদারবোর্ড শুধুমাত্র মাদারবোর্ড আমি ফ্লাশ করার রিস্টোর করার ট্রাই করি যে এখন ফোনটা কোন অবস্থায় কি এরর আসে। তো এখন ডিএফইউ মোডে আছে, অবশ্যই ডিএফইউ মোডে থাকবে NAND ছাড়া। তো আমি রিস্টোর করি। তো এখন এটা দেখার কারণ হচ্ছে, কারণ যখন আমি NAND থাকা অবস্থায় রিস্টোর করতাম আমার ভিডিও ক্লিপ ডিলিট হয়ে গেছে, সেজন্য সংগ্রহ করতে পারিনি। তখন 16-এ গিয়ে আটকায় থাকতো, অনেক লং প্রসেস, অনেক লং টাইমে আটকায় থাকতো, প্রায় 2-3 মিনিট, তারপর রিকভারি মোডে যাইতো, আর তখনই এরর আসতো 2009। কিন্তু এখন দেখা যাচ্ছে যে খুব কম সময়ের মধ্যেই ডিএফইউ মোডে এসে গেছে, অর্থাৎ এক চান্সে ডিএফইউ মোডে এসে গেছে। অর্থাৎ আমার কিছুটা কনফার্ম হলাম যে এটা NAND-এর সমস্যা। তো এখন আমি NAND প্রসেস রিপ্লেস প্রসেস শুরু করি। তো এখন আমি মাদারবোর্ড ক্লিন করি, আর আমি ফ্লাক্স দিলাম আর হালকা সোল্ডারিং পিপিডি দিলাম যাতে খুব সহজেই ক্লিন করা যায়। আমি সোল্ডারিং উইকের মাধ্যমে মাদারবোর্ডের NAND-এর যে প্যাডসগুলো আছে এগুলা থেকে এক্সট্রা লিডগুলো সরিয়ে নিছি, এবং কি যাতে খুব সহজেই গ্লু ক্লিন করা যায়। তো এখানে আমার হিটিং টেম্পারেচার আছে 250-তে, তো 250 আর এয়ার আছে 30, যাতে
খুব সহজেই গ্লু রিমুভ করা যায় এরকম হিটিং টেম্পারেচারে। আর মাদারবোর্ডে খেয়াল রাখতে হবে যাতে বেশি হিট না পড়ে, কারণ 12 সিরিজ খুবই অল্প হিট থেকেই সিপিইউ লো বুটিংয়ে এসে যায়, তো সেদিকে খেয়াল রাখতে হবে। আর আমি চেষ্টা করতেছি ভিডিওর অ্যাঙ্গেল যাতে খুবই ক্লিয়ারলি দেখা যায়। তো আমি এই ব্লেডটা দিয়ে খুব সহজেই গ্লু রিমুভ হচ্ছে, এবং কি আমি এই ব্লেডটা বেশিরভাগ ইউজ করতে চেষ্টা করি খুব কম সময়ে গ্লু রিমুভ করা যায়, এতে কিছুটা সুবিধা হয়। তো আমি চেষ্টা করছি সাইড বাই সাইড সবগুলা সাইডেই গ্লু সম্পূর্ণভাবে ক্লিন করার জন্য, যাতে কোনো রকম গ্লু না থাকে। তো আমার গ্লু আশা করি কমপ্লিটলি ক্লিন হয়ে গেছে। এখন আমি আবার সোল্ডারিং উইকের মাধ্যমে এক্সট্রা প্যাডসগুলো থেকে লিডগুলো সরিয়ে নেব, এমনকি সমানভাবে ক্লিন করে নেব। তো এখন কমপ্লিটলি ক্লিন হয়ে গেছে, আমার মাদারবোর্ড রেডি নতুন ন্যান্ডের জন্য। তো আমি ন্যান্ড সংগ্রহ করে রেখেছি আইক্লাউড বোর্ড থেকে। তো 12 সিরিজে ন্যান্ড প্রোগ্রামিং করা লাগে না, অর্থাৎ সিরিয়াল নাম্বার ম্যাক অ্যাড্রেস রিড রাইট করা লাগে না। তো সেজন্য আমি এটা ডাইরেক্টলি রিপ্লেস করে রিস্টোর করব। টেম্পারেচার আছে 350 অথবা 330তেও সমস্যা নাই, খুব কম সময় লেগে যাবে, কারণ আমার 180 এটা হচ্ছে পুরাতন ন্যান্ডটা। আমার খুব কম সময়ে ন্যান্ড কানেকশান পেয়ে যাবে, কারণ 180তে আমার পিপিডি দিয়ে রিভলভ করা আছে। তো আমার ভিডিওর অ্যাঙ্গেলের জন্য আমার কাজটা একটু সমস্যা হইতেছে, তারপরে চেষ্টা করতেছি যতটুকু সম্ভব। তো আমি হটগান এখানে খুবই খারাপভাবে, অর্থাৎ সোজাসুজি উপর থেকে হিট দিতে হবে যাতে খুব কম সময়ে কানেকশান পেয়ে যায়। যে আমার কানেকশান অলরেডি পেয়ে গেছে। তো আমি সাথে সাথে কুল ডাউনে নেওয়ার চেষ্টা করতে হবে, যতটুক সম্ভব কম হিটিংয়ে মাদারবোর্ডে কাজ করতে হবে, বিশেষ করে 12 সিরিজে। অন্যান্য মাদারবোর্ডে তেমন অবশ্যই খেয়াল রাখতে হবে, সেফলি কাজ করতে হবে, তবে 12 সিরিজে খুব কেয়ারফুলি কাজ করা লাগে। ওভারহিটেই সিপিইউ লো বুটিং এসে যে আমি এখন ফ্লাশ করতেছি, এই যে ফ্লাশ নিতেছে, অর্থাৎ আশা করি কমপ্লিটলি ফ্লাশ নিয়ে নেবে। তো এখন ফ্লাশ কমপ্লিট, আমি সিরিয়াল নাম্বার দিয়ে চেক করে দিচ্ছি যে ফোনটা 256 জিবিতে আসছিল, এখন 128-এ আছে, 128-এ আছে। তো এটা হচ্ছে 12 প্রো ম্যাক্স গোল্ড। তো আমি চেক করে নিলাম, আর আমার কাস্টমারের সাথে অলরেডি ডিল হয়ে গেছে। আমি বলছি যে ন্যান্ড রিপ্লেস করতে হবে, আমার কাছে সেম ন্যান্ড নাই, সেম স্টোরেজ নাই। তো কাস্টমার সাথে অলরেডি আমার কন্ট্যাক্ট হয়ে গেছে। তো আমি এখন স্ক্রিন লাগিয়ে চেক করে দিচ্ছি যাতে শিওর হওয়া যায় যে ফোনটার কমপ্লিটলি রান, এবং কি কোনো রকম আর অন্য কোনো সমস্যা আছে কি না, বা ফোন সম্পূর্ণভাবে রানিং হয় কি না, বা অন্য কোনো সমস্যা পাওয়া যায় কি না। তো এখন আমি পাওয়ার সাপ্লাই দিয়ে চার্জিং কেবল লাগিয়ে ওপেন করার ট্রাই করতেছি, আর লোডিং অবস্থা আছে যেহেতু ফ্লাশ করছি স্ক্রিন ছাড়া। এই যে সম্পূর্ণভাবে ফোনটা রানিং হয়েছে, কোনো রকম সমস্যা হইতেছে না আশা করি, এবং কি চেক করলাম কোনো রকম হিট হইতেছে কি না, একদম নর্মালি ফোনটা রানিং হয়েছে। অর্থাৎ শুধুমাত্র ন্যান্ড সমস্যা ছিল, জাস্ট ন্যান্ড রিপ্লেস, এরর 2009 কমপ্লিটলি ডান। এখন ভিডিও এইটুকু পর্যন্তই আমার এররের কাজ ছিল। এখন হচ্ছে মাদারবোর্ড দুটি লেয়ার একসাথে করে ফ্লাশ করব যাতে ওয়াইফাই বেসব্যান্ড কাজ করে। তো এখন আমি ভিডিওটির সেকেন্ড পার্ট, অর্থাৎ কীভাবে বোর্ড রিবল এবং কি খুব সহজে ইজিভাবে রিবল করা হয় সেই প্রসেসটা আমি দেখানোর চেষ্টা করব। এটার প্রসেসটা অন্যান্য 2 লেয়ারের মাদারবোর্ডের একই প্রসেস, তো আমি তারপরেও চেষ্টা করতেছি যাতে সম্পূর্ণটা ক্লিয়ারলি দেখানো যায়। তো এখানে আমার সোল্ডারিং উইক হচ্ছে, আমি পিকচার দিয়ে দিচ্ছি সোল্ডারিং উইকের, আর সোল্ডারিং আয়রন হচ্ছে জেবিসি। তো আমার এখানে টেম্পারেচার আছে 380 অথবা 400-এ আমার অ্যাভারেজ থাকে। তো এখানে খুব সহজেই স্মুথলি ক্লিন হচ্ছে, এবং কি সমানভাবে ক্লিন হচ্ছে, কারণ আমি হালকা ফ্ল্যাক্স দিয়ে দিয়েছি সমানভাবে পুরো মাদারবোর্ডে সাইড বাই সাইড। আর সোল্ডারিং উইকটা খুব সহজে স্মুথলি ক্লিন হইতেছে, কারণ সোল্ডারিং আয়রন আর সোল্ডারিং উইক যদি ভালো থাকে তাহলে সহজেই ক্লিন করা যায়, কোনো রকম
আটকে যায় না। অনেকে আমাকে বলছেন যে ক্লিন করার সময় আটকে যায়, সেজন্য কি করা যায়? তো সেজন্য আমি সবচেয়ে বেশি যেটা সাজেস্ট করব যে ভালো সোল্ডারিং আয়রন লাগবে এবং কি ভালো সোল্ডারিং উইক, অর্থাৎ যেটা দিয়ে আমি ক্লিন করছি সোল্ডারিং করতেছি, এটা খুবই ইম্পর্ট্যান্ট। তো এই দুইটা জিনিস ভালো থাকলেই কোনো রকম আটকাইব না। আর যাচ্ছে বেশি সমস্যা হলে সোল্ডারিং লিড ইউজ করতে হবে এক্সট্রা, যাতে না আটকে যায়। তো এখানে আমি রিভল প্রসেস, তো এটা হচ্ছে স্টিল শেল, এটা রিলেফের আমি মডেল নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে আমি সোল্ডারিং পেস্ট 180 পিপিডি ইউজ করতেছি। এটা খুবই সুইটেবল, এটার জন্য খুবই পারফেক্ট। আমি অনেকবার এটা নিয়ে অনেক ঝামেলাতে পড়ছি। 138, কখনো 270, 220, 30 ওইগুলো দিয়ে কাজ করছি, তেমন ভালো রেজাল্ট পাইনি। তবে এটা সবচেয়ে আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি যতগুলো কাজ করছি কোনো সমস্যা হয় না এবং খুবই সহজেই রিভল হয়েছে। আমি সবাইকে এটাই সাজেস্ট করব। তবে আমিও কনফিউশনে ছিলাম, এখন আমার কমপ্লিটলি ধারণা এসে গেছে যে 180 পারফেক্ট, যদিও অনেকে এটা 230 অথবা 220-তে পিপিডি দিয়ে ইউজ করে। তো এখন আমার যেই পিপিডিগুলা কানেকশান দেওয়ার যে প্রসেসটা, সেটা হচ্ছে আমার টুইজার দিয়ে আমি হালকাভাবে চাপ দিয়ে রাখছি। যেই অংশতে আমি পেস্টগুলা দিতেছি ওই অংশতে হালকা চাপ দিয়ে রাখছি, যাতে এক্সট্রা বেশি পরিমাণে ভিতরে না যায়। তো টুইজারটা ভালোভাবে হালকাভাবে চাপ দিয়ে রাখতে হবে, আর সমানভাবে আমি লাগিয়ে নিতেছি এবং কি উঠাই নিতেছি। পেস্টগুলা হালকাভাবে দিতেছি এবং কি সমানভাবে উঠিয়ে নিতেছি। বেশি পরিমাণে কয়েকবার দিলে দেখা যায় যে বেশি পরিমাণে ভিতরে চলে যাবে এবং কি বলগুলা বড় বড় তৈরি হয়ে যাবে। সেজন্য একবার জাস্ট বসিয়ে দিচ্ছি এবং কি আবার উঠিয়ে নিচ্ছি। তো এই প্রসেসে কাজ করলে আশা করি কোনো রকম সমস্যা হবে না। যদিও যারা প্রথমবার কাজ করবেন তাদের জন্য একটু সমস্যা হয়, তবে কয়েকবার কাজটা করলে, সেম প্রসেসে কয়েকবার কাজটা করলে আশা করি কোনো রকম সমস্যা হবে না। আর আমার এই প্রসেসে আমি কাজ করছি, যদিও অনেকভাবে ট্রাই করতে করতে এই প্রসেসটা আমার ফাইনাল প্রসেসে রাখছি, যাতে কোনো রকম সমস্যা না হয়। তো এখন আমি জাস্ট উপর থেকে স্টিল শেলটা খুবই হালকাভাবে উঠিয়ে নিচ্ছি, ঠিক এভাবে উঠিয়ে নিলাম। আর এখানে দেখা যাচ্ছে যে স্টিল শেলে কোনো রকম প্যাডস মিসিং নেই, অর্থাৎ আমার সম্পূর্ণভাবে প্যাডসগুলা পিপিডি পেয়ে গেছে, অর্থাৎ কোনো রকম সমস্যা হয়েছে না। আমি এখানে হিটিং চেম্বারে রাখলাম। হিটিং চেম্বার আমার হিটিং অবস্থায় আছে 100-এ, আর আমার হট গানের হিটিং আছে 250-তে। তো এই প্রসেসে কাজ করলে আশা করি কোনো রকম সমস্যা হয় না। অনেকে জাস্ট হট গান দিয়ে কাজ করে। আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি এভাবে কাজ করি, কোনো রকম সমস্যা হয় না। তো খুবই কম সময়ে কানেকশান পেয়ে যায়। আর যদি টোটালি ডাইরেক্টলি হিটিং চেম্বারে 200 ডিগ্রিতে রাখে হট গান দিয়ে কাজ করা হয়, তখন দেখা যায় সমস্যা হতে পারে, কারণ যেই বেসমেন্টে সমস্যা হতে পারে, আর সেটা খেয়াল রাখতে হবে। এখন আমি মাদারবোর্ড ক্লিন করছি। বিশেষ করে এই অংশটা একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে, যাতে কোনো রকম ছোটোখাটো কম্পোনেন্ট যাতে ড্যামেজ না হয়। তো এই মাদারবোর্ডের ক্লিন করার সময় খেয়াল রাখতে হবে যাতে খুবই হালকাভাবে কাজটা করা হয়, কারণ এই মাদারবোর্ডে যেই প্যাডসগুলো থাকে খুবই দুর্বল থাকে, সেজন্য কেয়ারফুলি কাজ করতে হবে। তো আমি এখন সমান করা হয়ে গেছে প্যাডসগুলো, এখন জাস্ট ভালোভাবে ক্লিন করতে হবে, যাতে খুব সহজে কানেকশান পেয়ে যায়। তো আমার এখানে সানশাইনের এই হিটিং চেম্বারে আমি ইউজ করি। এটা আমি 220-তে হিট রাখি। আর 12 সিরিজে খোলার জন্য আমি টেম্পারেচার রাখি 240, আর লাগানোর জন্য যেহেতু আমি 180-তে পিপিডি দিয়ে রিভল করছি, সেজন্য আমি 220-তে রাখি। এটাই আমার সবচেয়ে ভালো আমার মনে হয়। তো এখন আমি জাস্ট উপর থেকে বসিয়ে নিলাম। এখন আমার এই সমানভাবে অ্যাটাচ করার পর টোটাল আমার যে সময়টা, আমি 220-তে হিটিং অবস্থায় 1 মিনিট 30 সেকেন্ড অথবা 1 মিনিট 20 সেকেন্ডের মধ্যেই এটা
কানেকশন পাওয়ার জন্য রেডি হয়ে যায়। তো আমি জাস্ট ওই সময়টা আইডিয়া করে চেক করি যে কানেকশন পাইছে কিনা, তো ওই অনুযায়ী কাজ করি। তো এখানে কাজটা মূলত কতক্ষণ রাখতে হবে, কতক্ষণ পর ওঠাতে হবে, কয়েকবার কাজটা করলেই হয়ে যায়। যদিও এটার একটা লিমিটেশন আছে যে এতটুকু সময় পর চেক করতে হবে কানেকশন পেয়ে গেছে কিনা। তো আমি এখন অপেক্ষা করতেছি, বেশিরভাগ সময় 1 মিনিট 20 সেকেন্ড 10 সেকেন্ডের ভিতরেই হয়ে যায়। আর আমার 220-তে আসার পরেই আমি মাদারবোর্ড বসেছি, এরকম না যে আমি চালু করার পর বসাই দিছি 220-তে আসছে তারপর অপেক্ষা। তো এখন আমি মাদারবোর্ড কমপ্লিটলি রেডি। আমার সময় হয়ে গেছে 1 মিনিট অর্থাৎ 90 সেকেন্ড আমার আইডিয়া অনুযায়ী। ততক্ষণে আমি হালকা নাড়া দিয়ে নিই, মাদারবোর্ড যদি অ্যাটাচ হয়ে যায় তখন সাথে সাথে জায়গা মতো এসে বসে যায়। তো এখন মাদারবোর্ড কমপ্লিটলি রেডি ওঠানোর জন্য। তো আমি ডাইরেক্টলি মাদারবোর্ড চেম্বার থেকে উঠিয়ে নিই, অফ করে অপেক্ষা করি না, কারণ লং টাইম হিটিংয়ে 12 সিরিজে আমি বারবার বলতেছি, লং টাইম হিটিংয়ে 12 সিরিজ লো বুটিংয়ে এসে যায়, অর্থাৎ আমার কাজ কমপ্লিট হবে সাথে সাথে উঠাই আমি কুলডাউনে নিতে হবে। তো এখন আমি মাদারবোর্ড, ডিসপ্লে, সবগুলা কেবল, বিশেষ করে ক্যামেরা, ফেস আইডি কেবল সবগুলা একসাথে কানেকশান দিয়ে তারপর ফ্লাশ করতে হবে, যাতে সব কিছু একেবারেই ফ্লাশ রিস্টোর হয়। তো এখন আমি রিস্টোর করব, রিস্টোর প্রসেস চেষ্টা করব যে স্কিপ করার জন্য, যাতে ভিডিওটা লং না হয়। তো এখন আমি ফ্লাশ করব। কম্পিউটার আমার ফোনের সাথে যেই চার্জিং কেবল, এটাতে সমস্যা আছে, এটার কম্পিউটারে পাইতেছে না, সেই জন্য আমি এক্সট্রা একটা কেবল দিয়ে ফ্লাশ করার চেষ্টা করতেছি। তো এটা এক্সট্রা নতুন কেবল, ওটা দিয়ে আমি ফ্লাশ করি। তো আমার এই যে আইএমই নাই, এখন তুমি ফ্লাশ প্রসেস শুরু। এখন ফ্লাশ না করলে ফোনটা বেসব্যান্ড আইএমই কোড কিছুই শো করবে না। তো সেজন্য আমি ফ্লাশ করতে হবে, এটা মাস্ট বি ফ্লাশ করতে হবে। আর এখন সবগুলা কেবল অ্যাটাচ থাকতে হবে, ডিসপ্লে এবং কি চার্জিং কেবল সমস্যা নাই, তবে ডিসপ্লে, ফ্রন্ট ক্যামেরা, ফেস আইডি কেবল এগুলা থাকতে হবে। এই যে আমার ফ্লাশ কমপ্লিট এবং কি অ্যাক্টিভেশনও হয়ে গেছে, অ্যাক্টিভেশন লকে এসে গেছে, অর্থাৎ কাস্টমারের ফোনটা আইক্লাউড অবস্থা আছে, কিন্তু আমার আইএমই এবং কি ফোন সাকসেসফুলি কমপ্লিটলি ফ্ল্যাশ হয়েছে এবং কি আমার বেসব্যান্ড ওয়াইফাই সব কিছুই কাজ করতেছে, অর্থাৎ আমার কাজটা কমপ্লিটলি ওকে। এখন আমি অ্যাক্টিভেশন লক আশা করি শো করবে, এই যে অ্যাক্টিভেশন লকে এসে গেছে, অর্থাৎ আমার সম্পূর্ণ কাজ এবং সাকসেসফুলি ডান। তো আমি একটা সিম লাগিয়ে চেক করি যে নেটওয়ার্ক আসে কিনা, যেহেতু আমার দুটো লেয়ার একসাথে হয়েছে। এখন অবশ্যই আইএমই অ্যাক্টিভেশন সব কিছু ঠিকঠাক, সুতরাং আমি সিম নেটওয়ার্কটাও চেক করে নিই নেটওয়ার্ক ওকে আছে কিনা। তো এই যে দেখা যাচ্ছে আমার নেটওয়ার্কও কমপ্লিট হয়েছে, অর্থাৎ ওয়াইফাই, বেসব্যান্ড আর এরর সব কিছু কমপ্লিটলি সাকসেসফুলি ডান। সম্পূর্ণ ভিডিওতে আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব ইনফরমেশন শেয়ার করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।